চিরদিন আধারে কেটে গেল জীবন কেউ তো চিরদিন আধারে কেটে গেল জীবন কেউ তো দূর থেকে দেখেছি তুমি মারাতাম কখনো ধরে দূর থেকে দেখেছি তুমি মারাতাম কখনো ধরে জ্যোৎস্না চিরদিন কেটে গেল কেউ তো কেউ তো কেউ তো আকাশের শিউলিরা যায় ঝরে আকাশ থেকে খসবে তারা দল আধার রাতে যাবে ঘরে ফিরবে নিরে নানান পাখির দল সন্ধ্যা ঘোড়ায় আমার জীবন মাঝে রাত্রি নামে মৃত্যু প্রদীপ জেলে ভোর হবে না আর তো আমার মাঝে সময় হলো এবার যাবো চলে কি ভাবছো ভাই তুমি ভাই আমার জীবনের সমস্ত হাসি যে হারিয়ে গেছে তাই তো স্বপ্নের রঙে আঁকা আমার ভালোবাসার ছবিগুলোকে আমি একটু একটু করে চোখের জল দিয়ে মুছে ফেলেছি। হারাবি তো দিদি, আমি তো অর্থহীন অসহায় বেকার, তাই তো আমার সাথে ভালোবাসার নাটক করা যায়। প্রকৃত ভালোবাসা যায় না দিদি। আমি তো নাটক বুঝি না দিদি। আমি তো বাস্তবকে বিশ্বাস করে ভালোবাসার ঘর বেঁধেছিলাম। স্বপ্নের রামধনু রং নিয়ে সাজিয়েছিলাম অনেক সুন্দর হৃদয়, কিন্তু দুর্ভাগ্যের কাল বৈশাখী ঝড় আমার এই ভালোবাসার ভাষাটাকে ভেঙে ছাড়খাড় করে দিয়েছে দিদি, ছাড়খাড় করে দিয়েছে, ছাড়খাড় করে দিয়েছে। শান্ত হও, আমি জানি ভালোবাসা বড়ই বেদনা দেয়, তবু বাস্তবকে তো মেনে নিতেই হবে। পারছি না দিদি, আমি পারছি না। এই নির্মম বাস্তবকে আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমি বোধ এবার পাগল হয়ে যাবো দিদি, পাগল হয়ে যাবো। শান্ত হও ভাই, শান্ত হও। মোটাকে তুমি একটু শান্ত রাখার চেষ্টা করো ভাই। আমি বলছি সব ঠিক হয়ে যাবে। চমৎকার বিবাহ প্রেমের কি বিউটিফুল সিচুয়েশন। মনে হচ্ছে আমি সিনেমা দেখছি। তবে কি কোনো ধর্মমূলক প্রেম কাহিনী? ভালোবাসার শব্দটা এক হলেও তার মানে কিন্তু অনেক। উচ্চ শিক্ষিত হয়েও কোন ভালোবাসার কোন অর্থ সেটা বোঝার মতো ক্ষমতা তোমার নেই বৌদি। এই ছোট লোকের মেয়ে তাই বোধহয় তোমার মাথাটাকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এই শয়তানি, এই সন্ধ্যাবেলায় এই নক্ষত্রকে নিয়ে এই বাগানে তুই কি করছিস? তোর স্বামী নেই বলে যাকে কাছে পাবি তাকে নিয়ে তোর দেহে ক্ষুধা মেটাবি? তোমার এই নোংরা তিরস্কার দিয়ে
আমাদের এই মধুর সম্পর্ককে তুমি নষ্ট করে দিও না বৌদি। মধুর সম্পর্ক? যে সম্পর্কের মাঝে সমস্ত সম্পর্ক হার মানে, যে সম্পর্কের অধিকারে একজন নারী একজন পুরুষের দীর্ঘায়ু কামনা করে তার কপালে এঁকে দেয় ভাতৃ দ্বিতীয়া রক্তা তিলক, তার সঙ্গে আমার সেই সম্পর্ক। থাক ভাই থাক, অন্তপে চাঁদ দেখে কোনো লাভ হবে না। অন্য কেউ না জানলেও ঈশ্বর তো জানে ভাই, ঈশ্বর তো জানে যে তোমার সাথে আমার সম্পর্ক কতটা যে মধুর। তাই যত আমাদের সম্পর্ক নেই ওরা কাঁদা ছেড়ে চেষ্টা করুক না কেন, ওরা কখনো সফল হতে পারবে না ভাই, ওরা কখনো সফল হতে পারবে না, কোনোদিন না, কোনোদিন না। দিদি দিদি বলে যতই সাধু সাজার চেষ্টা করো, আমার চোখকে তুমি ফাঁকি দিতে পারবে না। কি বললে? তুমি অন্ধ নক্ষত্র, তুমি অন্ধ তাই দেখতে পাও না। কোন হৃদয়ে কত মধু আছে? বৌদি তুমি ওই সামান্য চাকরানিদের কাছে কি পাও তুমি? আমার কাছে এসো, আমি তোমাকে অনন্ত মধুর সন্ধান দেব। ছি বৌদি ছি। না, আমি তোমার মনের দেহ কানায় কানায় ভরিয়ে দেব। তাকিয়ে তাকিয়ে দেখো, কত কত ফুল গাছ। তাকিয়ে তাকিয়ে দেখো, কত চাকরির গাছ। এসো নক্ষত্র, এসো। এই নিরালায় তোমাকে নিয়ে বুকের সমস্ত ক্ষুধা। বৌদি ছাড়ো, বৌদি ছাড়ো। কি করছো তুমি? ছাড়ো ছাড়ো আমাকে, ছাড়ো। একটিবার নক্ষত্র, শুধু একটিবার আমি তোমার কাছে পেতে চাই। প্লিজ নক্ষত্র, বৌদি ছাড়ো আমাকে, ছাড়ো। ছি বৌদি ছি। কত নেই যত জঘন্য তোমার চরিত্র। ছাড়ো নক্ষত্র, শুধু নক্ষত্র তুমি এসেছো ঠাকুরপো? তুমি না এলে এতক্ষণে নক্ষত্র আমাকে, বৌদি সেই নক্ষত্রকে আমি ভয়ের মতো স্নেহ করতাম, সেই নক্ষত্র কিনা আমার রূপে আকৃষ্ট হয়ে বাগানের মধ্যে ছি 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 ছি, কথাটা উচ্চারণ করতে আমার লজ্জায় মরে যেতে ইচ্ছা করছে। চমৎকার বৌদি, চমৎকার চমৎকার তোমার চরিত্রের পরিচয়। তোমার মতো নারী আমি জীবনে প্রথম দেখলাম বৌদি। তোমার এই সুনিপুণ অভিনয় একজন দক্ষ অভিনেত্রীকেও হার মানায়। কি বললি লম্পট? বেশ থাক। সত্যি যদি আমি লম্পট হতাম তাহলে এতক্ষণ এত সহজে বৌদি তোমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারতো না। এতক্ষণ হয়তো কোনো ঝোপের মধ্যে অসহায় বিবস্ত্র অবস্থায় পড়ে থাকতো তোমার সতী সাত্তী বৌদির চৈতন্য দেহটা। এভাবে আমাকে মারছিস কেন গো? কি করেছো? আপনার মেজো ছেলেকে জিজ্ঞাসা করুন বাবা, কারণ আপনার মেজো ছেলে সব নিজের চোখে দেখেছে। কি সেই ঘটনা? তুমি বলো ঠাকুরপো, লজ্জায় আমার কথাটা উচ্চারণ করতে পারছি না। লজ্জার কথা? হ্যাঁ বাবা, নক্ষত্র এই সন্ধ্যাবেলা বৌদিকে একা পেয়ে বাগানের মধ্যে বৌদি বিশ্বাস করবেন না বাবা, ওই চরিত্রহীনার কথা বিশ্বাস করে আপনি আমায় ভুল বুঝবেন না বাবা। এ মুখ আমি আর কাউকে দেখাবো না। আপনারা যদি ওর বিহিত না করেন তাহলে আমি আত্মহত্যা হয়ে মরবো। বৌমা, কত ভাগা বংশের কুলাঙ্গার, এত নীচ তুই, এত নীচ জঘন্য প্রবৃত্তি একমাত্র ইসমা বৌদিকে দিলে তুই? না বাবা, আপনি বিশ্বাস করুন বাবা, আমি সম্পূর্ণ নির্দোষ। বৌদি আমাকে না চিনলে আপনি তো আমাকে ভালো করে চিনেন বাবা। নিজের সন্তানের প্রতি আমার কোনো বিশ্বাস নেই বাবা। চুপ কর,
বাবা না বাবা আর কোনোদিন তুই এই বাড়িতে পা দিবি না। না বাবা। আজ থেকে বেরো। আমার নক্ষত্র মারা না। তুমি তোমার মুখের কথা মেনে নাও। আমার নক্ষত্র সম্পূর্ণ নির্দোষ, সম্পূর্ণ নির্দোষ। বৌমা মিথ্যা বললেও তোমার পেটের ছেলে অর্ঘ তো মিথ্যা বলতে পারে না মমতা। পরে গো পরে, স্বার্থের জন্য সব কিছু পারে, তাই তো নিষ্কলঙ্ক। এই নক্ষত্রকে ওরা মিথ্যে বদনাম দিতে চাইছে। ওরে নক্ষত্র, তুই একটিবার বল না বাবা, ওরা যে অভিযোগগুলো করছে তোর নামে তা সম্পূর্ণ মিথ্যে। একটিবার বল বাবা, একটিবার বল। মাগো তোমার এই অভাগা নক্ষত্র আজ মিথ্যের মেঘে ঢাকা পড়ে গেছে মা। তাই শত চেষ্টা করলেও সে আর সত্যের আলোর সন্ধান পাবে না গো মা, সত্যের আলোর সন্ধান পাবে না। বাবা আপনি তো আমার দেবতা, তাই দেবতার আদেশ মাথায় নিয়ে আমি চিরদিনের মতে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বাবা। আপনাদের শান্তি দিতে পারবে আর তখন আমার মতো দানবের পাপের পদচ্ছিন্ন পড়বে না। এই মহাপাপের বিষ নিঃশ্বাসে বিষাক্ত হবে না আপনাদের এই সুখের পরিবেশ। মা গো মা, আমি চলে যাচ্ছি গো মা, মা আমি চলে যাচ্ছি, তোমাদের ছেড়ে আমি চলে যাচ্ছি মা। বাবা আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বাবা। বৌদি বৌদি মানে তো মা, তাই যাওয়ার সময় হাত জোর করে অনুরোধ করে যাচ্ছি বৌদি, যদি যদি কোনোদিন এই সুন্দর পৃথিবী থেকে এই অভাগা নক্ষত্র হারিয়ে যায়, আর সে সংবাদ যদি তোমাদের কানে এসে পৌঁছায় বৌদি, তাহলে আজকের ঘটনার আসল সত্যটুকু তুমি সবার সামনে প্রকাশ করো বৌদি। আর সেই সত্য শুনে যদি তোমাদের দু চোখে দু ফোঁটা বেদনার অশ্রু ঝরে, তাহলে যে আমার এই অশান্ত আত্মা শান্তি পাবে, আমার এই অশান্ত আত্মা শান্তি পাবে, আমার এই অশান্ত আত্মা শান্তি পাবে। কাঁদতে গিয়ে হাসি হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসা আদালতে হইলাম আমি বাদী। কাঁদতে গিয়ে হাসি কেনে, হাসতে গিয়ে কাঁদি, ভালোবাসা আদালতে হইলাম আমি বাদী। সংসারের সুখ হলো না মন, এই যে ছিল মনের কথা আরে বলি এমন করে ছিল কেন এমন করে ছিল কেন নেই তো বাউলা মনের কথা আরে বলি এমন করে ছিল কেন
মিস চম্পাকলে হৃদয়ে যেন খুশির তুফান হয়েছে, ফুটের ফোয়ারা ছুটছে চম্পাকলে মনে আর প্রাণে। তাই তাই শহরের সেরা সুন্দরে মিস চম্পাকলে সেই চাপা মৃত দেহর উপরে দাঁড়িয়ে রোজগার করেছে যৌবন বিক্রি করে মুঠো মুঠো টাকা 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 মুঠো। পার্বতী! কোথায় মোর প্রিয়ে? তোমার বিহনে আজ এই দেবদাস যে পাগল হতে বসেছে। পার্বতী, কে তুমি? আরে কে তুমি? আমি হ্যাঁ তুমি? আমি হলাম রূপসী আনারকলির মোহব্বতের মুসাফির অভাগা সাজাদা সেলিম। আমি হলাম অভাগিনী লাইলার দিল বাগিচায় ফুটা গুলমে ফুটা গোলাপ ভিখারি মজনু। আমি হলাম পার্বতীর হতভাগ্য প্রেমিক দেবদাস। তুমি সে তোমার পরিপদ না? না তবে না, আমি হলাম এই যুগের দেবদাস। আমার প্রেম কাহিনী চির অমর হয়ে থাকবে। আর সেই প্রেম কাহিনীর মাঝে শুধু দুটি নাম লেখা থাকবে, এই যুগের দেবদাস কুমার হরিপদ আর তার প্রেমিকা পার্বতী চাপা। দেবদাসের স্বপ্ন তো সত্যি হয়নি বন্ধু। মৃত্যু দিয়ে শেষ হয়েছিল তাদের ব্যর্থ প্রেমের কাহিনী। না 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 পার্বতী, না। তোমার আমার ভালোবাসা দিয়ে সেই প্রেম কাহিনীকে আমরা চির অমর করে রাখবো। আমার প্রেমে চুম্বন দিয়ে আমি তোকে সারা জীবন আমার বুকে সেটে রাখবো পার্বতী। তাই নাকি? এসো এসো চাপা, তুমি পার্বতী হয়ে আমার জীবনে ফিরে এসো চাপা। সেই যুগের দেবদাস তার পার্বতীর বিহনে মারা গিয়েছিল ঠিকই, কিন্তু এই যুগের দেবদাসকে তুমি মৃত্যুর মুখে ঠেলে দিও না চাপা। তুমি মৃত্যুর মুখে ঠেলে দিও না। সত্যি হবে বন্ধু। এই রাস্তায় একটা ভদ্র মহিলাকে একা পেয়ে তুই এভাবে এখানে অসভ্যতা শুরু করে দিয়েছিস। ভালো চত্ব চপ ভাগ এখান থেকে। না, আমি এখান থেকে পার্বতীকে নিয়ে কখনোই যাব না। আজ যদি এখানে এই ভদ্র মহিলার পেছনে লাগে তো তোকে আমি এখানে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো। বেশ, আমি চলেই যাচ্ছি পার্বতী, আমি চলেই যাচ্ছি। তবে যাওয়ার আগে তোমাদের হতভাগ্য দেবদাস তোমাকে একটা কোথায় পড়ে যাবে পার্বতী। কোথায়? বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি ওরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি ওরে। যা ভাগ এখান থেকে। পার্বতী, পার্বতী, আমি যাচ্ছি পার্বতী। বলেছিলে গো ভালোবাসি গো, তবে গো কেন এমন
তুমি সেদিন আমার চরম শত্রু কঙ্কনকে ভাই বলে ডেকেছিলে। মন চেয়েছি, তাই ডেকেছি। মন! তোমার মন কি চায় না একবার নিজের বাড়িতে যে ফিরে যেতে? চাই। তোমার বৃদ্ধ বাবাকে তোমাকে দেখতে ইচ্ছে করে না? তাহলে বেশ তো। করে বস করে আর করে বলি তো দিন রাত মদ খেয়ে আমি এই মনটাকে খুব পাড়িয়ে রাখতে চাই। তাহলে ঠিক আছে, আমি তোমাকে তোমার পেমেন্ট ছাড়া আরো 10,000 টাকা অ্যাডভান্স করছি। এই টাকা নিয়ে তুমি একদিনে ছুটিতে নিজের বাড়িতে ঘুরে এসো। দেখবে এই টাকা তোমার বাবা পেলে তোমার বাবা সমস্ত দুঃখ কষ্ট ভুলে গেছে। কিন্তু বাবা যখন জানতে পারবে এক মাসের চাকরিতে আমি এত টাকা ইনকাম করলাম কি করে, তখন আমি কি উত্তর দেবো বল? আমি কি আমার বাবাকে বলতে পারবো যে বাবা আমি আমার জঙ্গল বিক্রি করে তোমার জন্য মোটা মোটা টাকা নিয়ে এসেছি, মোটা মোটা টাকা? চম্পা বলি, না বাবা, চাপা চাপা, হ্যাঁ গো, তোমরা আমার চাপাকে দেখেছো? আজ 1 মাস আগে চাকরি করতে এসে সেই যে মেয়েটা কোথায় হারিয়ে গেল, আজও তাকে আমি খুঁজে পেলাম না। চম্পা বলি, হ্যাভ ইউ গন ম্যাড? পাগলের মতো তুমি কাকে বাবা বলে ডাকছো? কেন আমাকে আপনি যতই লুকোচুরি করার চেষ্টা করুন, ওই আমার চাপা। আপনি ভুল করছেন বাবা, আমি চাপা নই, আমি চম্পা বলি। না না, তুই আমার চাপা। নিজের মেয়েকে চিনতে কখনো কোনো বাবার ভুল হতে পারে না রে মা। আর shut up! আমি বলছি না ও আপনার মেয়ে নয়। আপনি বলতে পারেন, কিন্তু আমার মেয়েটা কখনো বলতে পারে না, কোনোদিনও পারবে না। হ্যাঁ আমি তো বলছি আপনার মেয়ের মতো দেখতে, আপনি যাকে চাপা ভাবছেন আসলে সে চাপা নয়, আপনি ভুল করছেন। কেন হে মা? কোন মুখে বাড়িতে নিজেকে এইভাবে আড়াল করে রাখতে চাইছি? তুই কি জানিস রে, তোর চিন্তায় একটা মাস আমি ভালো করে ঘুমোতে পারিনি। খিদে ইচ্ছা হলে আমি পাগলের মতো খুঁজে বেরিয়েছি। ফিরে চল মা, ফিরে চল। এই বুড়ো, সমস্ত অভিমান ভুলে তুই আমার সঙ্গে বাড়ি ফিরে চল চাপা। এটা পাগলামো করার জায়গা নয়। যা ভাগ এখান থেকে। কি বললেন? আপনি ফিরে যান বাবু, আপনার মেয়ের মতো দেখতে যাকে আপনি চাপা ভাবছেন না সে নয়, সে হচ্ছে এই বাবুদের আধার রাতের মুখিরানি মিস বুলবুল, মিস চম্পা কলি। দাঁড়া মা দাঁড়া, বয়স হলো আমার দৃষ্টি শক্তি এত ক্ষীণ হয়ে যায়নি। তুই আমার মাথায় হাত রেখে এই সত্যি করে বলতো মা, তুই আমার মেয়ে চাপা নয়। আমি জানি যে আমার মেয়ে হলে তুই কখনো আমার মাথায় হাত রেখে মিথ্যে কথা বলতে পারবি না। এই আমার মাথায় হাত রেখে তুই সত্যি করে বল মা, সত্যি করে বল। শালা, শালা একটা আস্ত শয়তান। মিথ্যে সম্পর্কে টোপ ফেলে তোমার কাছ থেকে কিছু টাকা হাতানোর মতলব বেড়েছিল। চলে এসো চম্পা কলে। এই পাগলটা এখানে মরে পড়ে থাক, মরলে পুলিশ এসে ওকে তুলে নিয়ে যাবে। চলে এসো। আপনি যে রক্ত ছুটছে, রক্ত ছুটছে। ধরো এই রক্তটা ধরে তোমাকে যে এত সহজে আমি চিনতে পারতাম না চম্পা কলি। চম্পা কলি, এবার আমি তোকে ঠিক চিনেছি। তুই আমার মেয়ে চাপা নয়, তুই চম্পা কলি। আমার মেয়ে চাপা তার বাবাকে এইভাবে মাটিতে পড়তে দিত না। তার বাবার এক বিন্দু রক্ত সে তো মাটিতে পড়তে দিত না। খবরদার, তুই আমায় বাবা বলে ডাকবি না। ক্ষমা করে দাও বাবা, আমি তোমার মেয়ে চাপা। আজ তার সব কিছু হারিয়ে আজ চম্পা কলি হয়ে গেছে। আর তাই তো তোমার মেয়ে বলে নিজেকে পরিচয় দিতে আজ আমার লজ্জা হচ্ছে।
ঘন নিবিড় অন্ধকারে স্মৃতির আলিয়া আশা দ্বীপ হয়ে চলে উঠে বাড়ি বাড়ি পথ হারা এক ভ্রান্ত পথিক অন্ধকারে খুঁজিতে এসেছি আলোর পরশমণি আর ভূপর আধারে ঘোড়াই চলে গেছে বহু দূরে। থেকে ছিল অস্ত যাওয়া বিবরীণ নক্ষত্র নক্ষত্র মরে গেছে তোমার সংসার থেকে মিশে গেছে অভাগা নক্ষত্রে না আর কেউ তোমার নক্ষত্র চিনতে পারবে না আর তো তোমার নক্ষত্রের নিঃস্বার্থ প্রেমের নিদারুণ পুরস্কার এসে আসবে না বলছি আমি কাউকে দেবো না ব্যাগে দেবো না তোমাকে আমি এমনি করে বুকের মাঝে আঁকড়ে রাখবো আর কেউ তোমাকে আমার বুকতে পেয়ে নিতে পারবে না তোমার সাথে আমি গল্প করবো আর এখানে কি বলবো জানো কিছু কথা বলবো তোমার